ফিলিং আসে হ্যাঁ জি। এই দেখেন ভিতর পাশটা একটু দেখাই, পাশটা একটু দেখেন, মানে প্রিমিয়ামনেসটা একটু দেখেন। কিন্তু অনেক জোস, মানে এগুলো হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের মতো তৈরি করে ফেলছে ওয়ালটন সম্পূর্ণ। সব ভিডিওতে বলি এই ফ্রিজটা হচ্ছে আমার ব্যক্তিগত পছন্দের ফ্রিজ। হলো গিয়ে 350 লিটারের একটা ফ্রিজ। আচ্ছা, যারা যেভাবে সিএফটি তে কনভার্ট করেন আর কি, সিএফটি তে কনভার্ট করলে এটা প্রায় 15 সিএফটি এর মতো পড়ে। ফ্রিজের ভিতরটা সাইডটা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। ভিতর পাশটা জি, ভিতর পাশটা একটু দেখাই। কুলিং সিস্টেম আছে যেটা কোম্পানির ভাষ্য অনুযায়ী আপনারা মনে করেন ফ্রন্ট সাইড থেকে, হ্যাঁ ফ্রন্ট সাইড থেকেও কুলিং কোয়ালিটি। আমার কাছে এই ফ্রিজটা ভাই মানে ওয়ান অফ দা বেস্ট। জি একদম। ভিতর পাশটা একটু দেখাই, এই দেখেন আর্টিকুলিং সিস্টেম প্লাস জি, এটাও আর্টিকুলিং সিস্টেম। এটাও কিন্তু একটা প্রিমিয়াম ফ্রিজ। সো আপনারা যারা এই ধরনের গর্জিয়াস ফ্রিজ গুলো নিতে যাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর প্রিমিয়াম ফ্রিজ যারা আসলে ফ্রিজ সম্বন্ধে জানেন, তারা এই ফ্রিজ গুলো নিলে বুঝতে পারবেন যে এটা কতটুকু প্রিমিয়াম একটা ফ্রিজ। তো এটা আপনারা নিতে পারেন। এটা আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটা নয় সিএফটি বলে, এটার মডেল হচ্ছে 1D4GDEL 157 লিটার একটা ফ্রিজ। 157 লিটার ফ্রিজ যারা আসলে ছোট ফ্যামিলি তাদের জন্য এই ফ্রিজটা আসলে নিতে পারেন আপনারা। দেখেন ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর। সো দেখেন একটা 4060 একটা ফ্রিজ, তারপরে আপনারা গেটআপটা দেখেন কত আকর্ষণীয়। এর মধ্যে আসলে যেহেতু অফার থাকে, তো সেক্ষেত্রে যারা ডিপ ফ্রিজ নিতে চান, চমৎকার ডিপ জি তাদের জন্য আপনারা চাইলে কিন্তু ডিপটা নিতে পারেন ভাই। এটা অর্থাৎ 125 লিটার, 145 লিটার, 200 লিটার, 255, 300 লিটারের মধ্যে হয়ে থাকে ডিপগুলা। তো যারা যারা নিতে চান তাদের জন্য আমাদের কাছে আসলে ফ্রিজগুলো अवेलेबल আছে, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, আজকে কিন্তু ওয়ালটন ফ্রিজের জলের দামে ফলের রস দেওয়ার জন্য চলে আসলাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, এবং আমার রনি ভাই দেখছি খুব হাসি খুশি, আপনিও ভালো আছেন। আচ্ছা, সো আজকে ওয়ালটন ফ্রিজে কি অফার থাকবে? আমরা যতই গরমের কালো আমরা 20% দিয়ে থাকছিলাম, কিন্তু আজকে দর্শকদের কথা চিন্তা করে আমরা আলহামদুলিল্লাহ 21% ডিসকাউন্ট দিয়ে দেব। 21% ডিসকাউন্ট দিয়ে দেবেন মানে ওয়ালটন ফ্রিজে। ওয়ালটন ফ্রিজে এটা আসলে আমার মনে হয় ইতিহাস, মানে 21% আগে দেখি ইতিহাস গড়ে তুলবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সো আমরা তো এখানে ওয়ালটন ফ্রিজ সবচেয়ে আকর্ষণীয় একটা ফ্রিজ দেখতে পাচ্ছি। জি, এটা দিয়েই তো ওয়ালটন ফ্রিজ শুরু। হ্যাঁ, এটা হলো গিয়ে ওয়ালটনের সবথেকে ছোট্ট একটা ফ্রিজ, যেটাকে সিএফটি তে 8 সিএফটি বলে, লিটার হিসেবে 132 লিটার। আচ্ছা, হ্যাঁ এই ফ্রিজটা এখানে নেট গ্রস আছে, আমি শুধু গ্রসটাই বলি, আপনারা আমাকে এটার মডেল 1B6 এভাবে বললে হবে, অথবা 132 লিটার ফ্রিজ বললো আমি আপনাদের হেল্প করতে পারবো। কোম্পানির নাম এবং আমাদের যেহেতু আমরা দুইটারই ডিলারশিপ, আমি আবার বলি যে আপনারা ফোন করেন ওয়ালটন না বিশন, এটা আপনারা করতে পারেন না। তো সেক্ষেত্রে আসলে আপনারা ওয়ালটন নাম বলবেন, কোম্পানির নাম, প্লাস আপনারা বলবেন লিটারটা অথবা মডেল নাম্বারটা। আশা করি বুঝতে পারছেন। আমি খুলে দেখাই। জি, আমি ভিতর পাশটা দেখাই। তো এটা হচ্ছে একদম সম্পূর্ণ একটা 50-50 ছোটর ভিতরে। হ্যাঁ ছোটর ভিতরে 50-50 ফ্রিজ দেখেন। হ্যাঁ একদম 50-50। যারা আসলে আমি সব সময় বলে থাকি, যারা আসলে বাজেটও কম আছে এবং ফ্যামিলি মানে সদস্য সংখ্যাও কম, তো সেক্ষেত্রে এবং নতুন করে সংসার সাজিয়েছেন তাদের জন্য এই ছোট্ট এই ফ্রিজটা, ব্যাচেলর ভাইদের জন্য এই ফ্রিজটা আপনারা এটা নিতে পারেন। এটার প্রাইস কত আসবে অফার দিয়ে? এটা হচ্ছে গিয়ে 26,990। এখান থেকে আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 21,330 টাকা, মাত্র 21,330 টাকা। সো 21,330 টাকায় আপনারা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের অন্যান্য কালারেরও আছে, আপনারা যোগাযোগ করবেন। আমি এই কালার দিয়ে শুরু করছি এবং 21% এ, তো এই 21% জাস্ট জানুয়ারি মাসের জন্য। প্রত্যেকটা ফ্রিজে সমান হয়ে থাকে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্টের গ্যারান্টি এবং 3 বছর ডোর সার্ভিস। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যেখানেই যোগাযোগ করেন আমার সাথে আলোচনা সাপেক্ষে জানবেন। আর আমার নাম্বারটা 73 দেওয়া থাকবে, সেটাতে যোগাযোগ করলে অবশ্যই আমি আপনাদের হেল্প করব। ওকে, তারপর আমরা এই ফ্রিজটা দেখতে পাচ্ছি। জি, আমরা এরপরে আরেকটা ফ্রিজ দেখাবো আমি, যেটার মডেল হচ্ছে 2S2GDEL ইনভার্টার। যেই আসলে ইনভার্টার টেকনোলজি ডিডি যেটা যেই ফ্রিজটা থেকে শুরু করেছে ওয়ালটন, সেই ফ্রিজটা হচ্ছে 2S2 অথবা 282 লিটার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই ফ্রিজটা থেকে শুরু করছে, এটাতেই ডিডি শুরু করেছে, এটাতে ইনভার্টার টেকনোলজি শুরু করেছে। ইনভার্টার টেকনোলজি অনেকজনের যে মানে এখন তো আসলে সবারই জেনে থাকবেন, তারপরও জিজ্ঞেস করে আসলে আমি বুঝি না। তো সেক্ষেত্রে আসলে এনার্জি সেভিং ও লিখে, ইনভার্টার টেকনোলজি লিখে, আমাদের ভীষণে লিখা আছে এনার্জি সেভিং, আপনার ওয়ালটনে লিখা আছে ইনভার্টার টেকনোলজি। আসলে দুই কথাই সেম। হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি মানে বিদ্যুৎ সাশ্রয়ী, আর ওয়ালটন 100% পরীক্ষিত যে বিদ্যুৎ সাশ্রয়ী। অন্যান্য ব্র্যান্ডের কথা আমি বলবো না, যদিও আমি বিক্রি করি, বাট ওয়ালটন একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী। আচ্ছা, হ্যাঁ, যেহেতু 100% কপার কন্ডেন্সার এবং 100% কপার কন্ডেন্সার এবং হলো গিয়ে আপনার R600 এই গ্যাসকে ইউজ করা হয়। ভিতর পাশটা একটু দেখাই।
এটা হচ্ছে ডিপ, এবং দেখেন এটাতেও কি আর্টিকুলিং এর মতো সিস্টেম দেয়া আছে। সো আপনারা দেখেন বিল্ড কোয়ালিটি দেখেন কত চমৎকার একটা বিল্ড কোয়ালিটি। তো আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, আর্টিকুলিং দেয়া আছে। এটার প্রাইস কত আসবে ভাইয়া? এটা হচ্ছে 43,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 34,800 টাকা। 34,800 টাকা, 34,800 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। তারপরে দেখাবো জাতীয় কালার। হ্যাঁ, এরপরে আরেকটা দেখাবো আমরা। এটা আসলে সচরাচর আমরা এটাই বসায় রাখি, কারণ এটা আসলে জাতীয় কালারটাই চলে বেশি। এছাড়াও আমাদের অন্যান্য কালার আছে, আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। আচ্ছা, 2N5 GDEL ইনভার্টার, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়ী। এটা হচ্ছে 316 লিটারের একটা ফ্রিজ। 316 লিটারের একটা ফ্রিজ, প্রায় 50-50 একটা ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখাই। আচ্ছা, এটাতে আর্টিকুলিং দেয়া আছে, যে আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে। কোয়ালিটি দেখেন, ওয়ালটনের ফ্রিজের বিল্ড কোয়ালিটি গুলো একটু দেখেন, আপনাদের অন্য কোনো ফ্রিজের সাথে মিলবে না। সো আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন। এটার প্রাইস কত আসবে ভাইয়া? এটার এমআরপি হচ্ছে 45,490, 21% ডিসকাউন্ট দিয়ে আমরা রাখছি 36,000 টাকা। 36,000 টাকা, জি 36,000 টাকা রাখছি। এই চমৎকার ফ্রিজটা নিতে হবে। একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই চমৎকার। এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যাদের আসলে বিশাল ডিপের দরকার, 50-50 এর একটা ফ্রিজ, তবে আমার বড় একটা ডিপ লাগবে, সেক্ষেত্রে BCFT এর একটা ফ্রিজ, যেটার মডেল হচ্ছে 3D7 GDEL, 347 লিটার একটা ফ্রিজ, এবং CFT তে কনভার্ট করলে 20 CFT। ওকে, জি একদম দেখেন কালারটাও। হ্যাঁ, আমি কালার নিয়ে আসলে অত কথা বলি না, যেহেতু আপনাদের এটাও পছন্দ হতে পারে, অন্য কালারও পছন্দ হতে পারে, সেক্ষেত্রে আপনি চুজ করে আমাদের বললে আমরা আপনাদের হেল্প করবো ইনশাআল্লাহ। যে কারো ভিডিও দেখে আমাদের বললে আমরা, আমার ভিডিও দেখে তো বললেই হলো, এছাড়াও আপনাদের অন্যান্য চয়েস থাকলে বলতে পারেন। কিন্তু আবার লাইট দেয়া আছে, যে এখানে হলো গিয়ে ডিপে লাইট দেওয়া আছে, নরমালও লাইট দেওয়া আছে। আপনারা দেখছেন ফ্রিজটা কত প্রিমিয়াম। আসলে ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ প্রিমিয়াম, এবং ডিপটা কিন্তু বিশাল বড়। এটার প্রাইস কত আসবে ভাই? এটার প্রাইস হচ্ছে 48,690, 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 38,500 টাকা। 38,500 টাকা, 38,500 টাকা, রাইট। 38,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। তারপরে এই যে এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, বললেই ভাই মনটা শান্তি ভাই, 100%। আপনারা যে যারা আসলে নন পোস্টের ফ্রিজ নিতে চান, নন পোস্ট, তো বড় ফ্রিজ নেবেন, তাদের জন্য এই ফ্রিজটা। হ্যাঁ, নন পোস্টের ফ্রিজ আপনারা জেনে থাকবেন হয়তো, নরমালটা বড় হয়, ডিপটা একটু ছোট হয়। হ্যাঁ, জি, আমাদের নন পোস্টের মধ্যে আসলে এই ফ্রিজটা আপনারা দেখলেই শান্তি, আসলে আমার মনে হয় একটা একদম স্মুথলি একটা ফিলিং আসে। হ্যাঁ জি, এই দেখেন ভিতর পাশটা একটু দেখাই, পাশটা একটু দেখেন, মানে প্রিমিয়ামনেসটা একটু দেখেন। কিন্তু অনেক জোস, মানে এগুলো হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের মতো তৈরি করে ফেলছে ওয়ালটন সম্পূর্ণ। আর এখানে দেখেন পকেট গুলো, বিশাল পকেট দেয়া আছে, খুবই জোস করছে এই ফ্রিজটা। এটার প্রাইস কত আসবে? এটার এমআরপি হচ্ছে 60,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 48,200। তো অনেকজনে বলে থাকেন আসলে আপনি এত পার্সেন্ট বলছেন, কস্টিং খরচটা আমাদের মধ্যে। আসলে ভাই তা না, আমরা আসলে ওয়ালটনের মধ্যে ব্যবসা খুবই ডিফিকাল্ট হয়ে চলতেছে, তো সেক্ষেত্রে আমরা যে ডিসকাউন্টটা দিছি আসলে এটা আসলে চ্যালেঞ্জিং এর উপর চলতেছে, প্রতিযোগিতার মধ্যে চলতেছে, কম্পিটিশনের মধ্যে অনেক টাফের ব্যাপার ব্যবসা করা। তো তারপরও আমরা আসলে আপনাদের মানে চিন্তা ভাবনা করে আমরা সর্বোচ্চটা আসলে আমাদের যেটা দিয়ে দিছি, আর কস্টিংটা আপনাদের ভাগে। আচ্ছা আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি। হ্যাঁ, আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 3F5 GDEL ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, যেটা মুন স্টার ফ্রিজ আমরা বলি আর কি। এই ফ্রিজটার ডিডি আমি কিছুক্ষণ পরে দেখাবো এই পাশে, এবং এখন আমি যেটা দেখাচ্ছি এটা রেগুলারটা। হ্যাঁ, যেটা আসলে ম্যানুয়াল, এটা আর কি। দেখেন এটা কিন্তু বিশাল ফ্রিজ, হ্যাঁ, আর ভিতরে কিন্তু হিউজ জায়গা। আর বিল্ড কোয়ালিটি দেখেন, ওয়ালটনের বিল্ড কোয়ালিটি দেখলে মনে হয় মন শান্তি, রাইট। মানে টাকা দিয়ে জিনিস কিনবেন, পয়সা উসুল। সো এরকম হচ্ছে ওয়ালটনের ফ্রিজ। ভাই এটার প্রাইস কত আসবে? এটার 51,690, ডিসকাউন্ট দিয়ে 40,000 আসলে 850 টাকা আসে। 40,850 টাকা হলে আপনারা এই মনস্টার ফ্রিজটা নিতে পারবেন। মনস্টার ফ্রিজটা নিতে পারবেন, রাইট। তারপরে ওয়ালটনের 380 লিটার ফ্রিজ, 380 লিটার অথবা 3F5 যেটাই বলেন আমরা হেল্প করতে পারবো। আমি তো আসলে অফিশিয়াল যে কথাবার্তাগুলো জাস্ট আমি এটাই বলি, অনেকজনে বলে থাকে আমাদের ইঙ্গিত করে, বাট আমাদের এতটুকু আমাদের বলার দরকার নেই। আপনাদের যেটাই পছন্দ আপনারা নিতে পারেন। এখানে দেখছি আরেকটা মনস্টার ফ্রিজ। হ্যাঁ, আরেকটা মনস্টার ফ্রিজ, যেটা আসলে একই মডেল। এটা হচ্ছে ডিডি, কিছুক্ষণ আগে যেটা দেখাইছি অর্থাৎ 380 লিটারের 3F5 জিডি, এখন দেখাবো ডিডি। হ্যাঁ, তো ডিডি গুলার মধ্যে আসলে টাচ গুলো হয়ে থাকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আছে, আমি সব সময় বরাবর মতো দেখাই থাকি, সেট লেভেল, বুস্ট কলিং সিস্টেম, লক এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। 45-55 এর একটা ফ্রিজ, 45-55 এর একটা ফ্রিজ, চমৎকার একটা ফ্রিজ।
আমি কিন্তু বরাবরই বলি আপনারা ফ্রিজ কিনবেন যদি ভাবেন ওয়ালটন ফ্রিজ দেখে তারপরে অন্য কোনো ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করবেন। রাইট, ওয়ালটন ফ্রিজ গুলো আগে দেখে নিয়েন। হ্যাঁ, সো এটার প্রাইসটা কত আসবে? এটার এমআরপি টা হচ্ছে গিয়ে আপনার 53,290। আমরা 15% হিসাব করলে আগের মতোই 15% হিসাব করলে আপনার 45,300 টাকা আছে। 45,300 টাকা। কিন্তু আমি আপনার চ্যানেলের নাম এবং আপনার চ্যানেলের নাম বলতে পারলে তো ভালো, না বলতে পারলেও আমি দেব, কথা দিলাম। আলোচনা সাপেক্ষে আমি আরো বাড়াইয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে ডিডি গুলা নিলে এগুলা তো চমক আছে, আমি বাড়াইয়ে দিব বলছি, 15% না, আমি আরো বাড়াইয়ে দিব ইনশাআল্লাহ। বাড়াইয়ে দিবেন না, তবে সেটা গোপন ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট। ওকে। আচ্ছা, তারপরে কি এখানে আরেকটা ফ্রিজ? এরপর আমি 3D8 একটা GDX ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ দেখাবো, যেটা হচ্ছে 348 লিটার ফ্রিজ, যেটা সিএফটি তে কনভার্ট করলে 20 সিএফটি হয়, সিএফটি তে কনভার্ট করলে 20 সিএফটি। হ্যাঁ, রাইট। তো এটা একটু দেখেন, এটা ভিতর পাশটা একটু দেখাই। এটাও কিন্তু বিশাল জায়গা, আপনারা দেখেন। জি জি জি, বিশাল জায়গার। হ্যাঁ, বিশাল হাইট দেখেন, বিশাল হাইট। তো খুবই চমৎকার। যারা একটু বড় ফ্রিজ নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। এবার আমরা এটা একটু প্রাইসে আসি, দেখি এটার কি প্রাইস হয় বা এটার প্রাইস কত আসবে। এটা হচ্ছে 49,190। হ্যাঁ, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে 38,900 টাকা রাখছি। 38,900 টাকা। 38,900 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। তারপর একটা আমার পছন্দের একটা ফ্রিজ আছে, এরপর আসলে পছন্দ হবেই, যেহেতু একটা কালারফুল ফ্রিজ, ব্ল্যাক এর মধ্যে আসলে ইগুলা দেওয়া আছে, তো সেক্ষেত্রে আপনারা নিতে পারেন আসলে 3x7 GDEL, যেটার মডেল হচ্ছে 3x7 GDEL, 307 লিটারের একটা ফ্রিজ, 307 লিটারের একটা ফ্রিজ, 50-50 এর একটা ফ্রিজ, এবং ভিতরটা কিন্তু অনেক চমৎকার একটা মানে প্লেস। আপনারা দেখেন, এটা আমার সবচেয়ে পছন্দের একটা ফ্রিজ, এটা ওয়ালটনের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মানের ফ্রিজ, এবং এগুলো দেখেন টেম্পার গ্লাস, মানে খুবই প্রিমিয়াম করছে এই ফ্রিজটা ওয়ালটনের মধ্যে। ভাই, এটার প্রাইস কত আসবে? এটার প্রাইস হচ্ছে 45,490। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে 36,000 টাকা রাখছি। দেখেন, শুধু 36,000 টাকা হলে 307 লিটারের একটা ফ্রিজ নিতে পারবেন। রাইট। হ্যাঁ, তারপরে এবার আমার মানে একদম আমার ব্যক্তিগতভাবে যদি কোনো পছন্দ থাকে, এটা কিন্তু আমি বরাবর সব ভিডিওতে বলি, এই ফ্রিজটা হচ্ছে আমার ব্যক্তিগত পছন্দের ফ্রিজ। তো এই ফ্রিজটা 50-50 এর একটা ফ্রিজ আসলে 2.0 যারা আসলে মিডল ফ্যামিলি, তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হয়। এটা হলো গিয়ে 350 লিটারের একটা ফ্রিজ। আচ্ছা, যারা যেভাবে সিএফটি তে কনভার্ট করেন আর কি, সিএফটি তে কনভার্ট করলে এটা প্রায় 15 সিএফটি এর মতো পড়ে। ফ্রিজের ভিতরটা সাইডটা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। ভিতর পাশটা, জি, ভিতর পাশটা একটু দেখাই। কুলিং সিস্টেম আছে, যেটা কোম্পানির ভাষ্য অনুযায়ী আপনার মনে করেন ফ্রন্ট সাইড থেকে, হ্যাঁ, ফ্রন্ট সাইড থেকেও কুলিং কোয়ালিটি। আমার কাছে এই ফ্রিজটা ভাই মানে ওয়ান অফ দা বেস্ট। জি, একদম। এটার প্রাইসটা কত আসবে ভাই? এটার এমআরপি হলো কি আপনার 41,300 টাকা মাইনাস 21% ডিসকাউন্ট দিয়ে আমরা 32,700 টাকা রাখছি। 32,700 টাকা হলে আপনারা এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন, শুধু 32,700 টাকা। জি, 32,700 টাকা। তারপরে কি দেখবো? এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা আসলে এই মাত্রই চলে গেছে, আপনি মানে ভিডিও করতেছিলেন। ওটা হচ্ছে 10 সিএফটি এর একটা ফ্রিজ। আচ্ছা, 176 লিটারের 176 লিটারের একটা ফ্রিজ, যারা 10 সিএফটি হিসেবে চিনেন অথবা 176 লিটারের, ওই ফ্রিজটা আমাদের কাছে আছে, এই মাত্র সেল হওয়ার কারণে আসলে আমি দেখাতে দুঃখিত। এছাড়াও আমাদের ডিপ ফ্রিজ গুলো আছে, যারা নিতে চান তারা আমাদের নিতে পারবেন। আমি লাস্টে বলবো ইনশাআল্লাহ। এখন দেখাবো আমি 2B3 GDEL, হলো গিয়ে আপনার এটা 223 লিটারের একটা ফ্রিজ, 223 লিটারের একটা ফ্রিজ। জি, ভিতর পাশটা একটু দেখাই। এই দেখেন, আর্টিকুলিং সিস্টেম প্লাস, জি, এটাও আর্টিকুলিং সিস্টেম। এটাও কিন্তু একটা প্রিমিয়াম ফ্রিজ। সো আপনারা যারা এই ধরনের গর্জিয়াস ফ্রিজ গুলো নিতে যাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে 37,790, 21% ডিসকাউন্ট দিয়ে 29,900 টাকা। 29,900 টাকা হলে আপনারা এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন। তারপরে এখানে দেখাই, দেখেন একটা গিফট বক্স। এটা হচ্ছে গিফট বক্স। আসলে এটা মডেল হচ্ছে 2A3 GDEL। যারা নিতে চান, আসলে রংধনুর একদম এগুলা যেন ফুটে উঠছে এরকমই মনে হচ্ছে। 223 লিটার 13 লিটারের একটা ফ্রিজ, 213 লিটারের একটা ফ্রিজ, সিএফটি তে কনভার্ট করলে 12 সিএফটি। আচ্ছা, জি, 50-50 এর একটা ফ্রিজ, 50-50 এর একটা ফ্রিজ, 50-50 একটা ফ্রিজ, খুবই সুন্দর। আর প্রত্যেকটা বিল কোয়ালিটি কিন্তু অসাম ওয়ালটনের। তো যারা আসলে ভালো একটা ফ্রিজ নিতে যাচ্ছেন,
বা বিভিন্ন বাজেট অনুযায়ী একটা ফ্রিজ নেবেন তাদের জন্য হচ্ছে এই ফ্রিজ গুলো। এটার প্রাইস কত আসবে? এটা হলো গিয়ে আপনার 34,990, 21% ডিসকাউন্ট দিয়ে আপনার 27,700। 27,700 টাকা হলে আপনারা এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন। তারপরে এই যে দেখেন এরপরে আরেকটা ফ্রিজ দেখাবো, নন পোস্টের একটা ফ্রিজ। আসলে নন পোস্টের ফ্রিজ 217 লিটার একটা ফ্রিজ, 2A7 ফ্রিজটা আসলে এটা অনেক প্রিমিয়াম ফ্রিজ। যারা আসলে ফ্রিজ সম্বন্ধে জানেন তারা এই ফ্রিজ গুলো নিলে বুঝতে পারবেন যে এটা কতটুকু প্রিমিয়াম একটা ফ্রিজ। তো এটা আপনারা নিতে পারেন। এটা প্রাইস কত আসবে ভাইয়া? এটা প্রাইস হচ্ছে 39,990। ওইখান থেকে আমরা 21% ডিসকাউন্ট দিয়ে 31,600 টাকা রাখছি। 31,600 টাকা হলে মাত্র 31,600, তাও আবার এই জানুয়ারি মাসে। ওকে। এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটা নয় সিএফটি বলে। এটার মডেল হচ্ছে 1D4GDEL, 157 লিটার একটা ফ্রিজ। 157 লিটার ফ্রিজ যারা আসলে ছোট ফ্যামিলি তাদের জন্য এই ফ্রিজটা আসলে নিতে পারেন আপনারা। জি একদম। এটা হচ্ছে 4060 একটা ফ্রিজ। আপনারা দেখেন ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর। সো দেখেন একটা 4060 একটা ফ্রিজ, তারপরে আপনাদের গেটআপটা দেখেন কত আকর্ষণীয়। ভাই এটার প্রাইস কত আসবে? এটার প্রাইস হলো 28,990। 21% ডিসকাউন্ট দিয়ে আমরা 22,900 টাকা রাখছি। 22,900 টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। যারা আসলে ডিপ ফ্রিজ নেবেন ভাবছেন, যারা ডিপ ফ্রিজও নিতে চান এই শীতের মধ্যে, আসলে যেহেতু অফার থাকে তো সেক্ষেত্রে যারা ডিপ ফ্রিজ নিতে চান, চমৎকার ডিপ, জি তাদের জন্য আপনারা চাইলে কিন্তু ডিপটা নিতে পারেন। ভাই এটার প্রাইস কত আসবে ওয়ালটন? এটা হচ্ছে 1D5, 30,490। ওখান থেকে আমরা এটাতেও আসলে 21% আমরা দিয়ে দেবো। এছাড়াও আমাদের অন্যান্য ডিপ আছে। আপনারা যারা একদম সব থেকে ছোটটা নিতে চান 1B5, অর্থাৎ 125 লিটার, 145 লিটার, 200 লিটার, 255, 300 লিটারের মধ্যে হয়ে থাকে ডিপ গুলা। যারা যারা নিতে চান তাদের জন্য আমাদের কাছে আসলে ফ্রিজ গুলা অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে।